বাজারে যে সমস্ত কাশির সিরাপ পাওয়া যায়, মোস্ট অফ দ্য সিরাপের মধ্যে নার্কোটিক টাইপের ডেরিভেটিভ থাকে, যেগুলো ব্যবহার করলে ড্রসিনেস হয়, ঘুম ঘুম ভাব হয়, দুর্বলতা লাগে, মেন্টাল উইকনেস লাগে। তো সেই জন্য এই টাইপের সিরাপগুলো প্রেগনেন্ট মহিলা বা যেসব মায়েরা বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছেন বা ছোটো ছোটো শিশুদের এই ধরনের সিরাপ ব্যবহার করলে বিপজ্জনক হতে পারে। তো তার পরিবর্তে আপনারা হোমিওপ্যাথি এসবিএল কোম্পানির স্টোবাল কাপ সিরাপ ব্যবহার করতে পারেন। এই সিরাপটি খুবই এফেক্টিভ। এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে বড়দের ক্ষেত্রে 5 ml করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 2.5 ml করে 1 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর খেলে যে কোনো ধরনের কাশি কমে যাবে।